এখন সানডে 11:18 PM। এখন এখানে প্রচণ্ড স্নোফল স্টার্ট হয়ে গেছে। এখানটা দেখতেই পাচ্ছেন পুরো গাড়ি ফাড়ি সব ঢেকে গেছে অলরেডি। অ্যান্ড বলা হচ্ছে যে কালকে ভিজিবিলিটি একদম জিরো থাকবে, স্কুল সব বন্ধ হয়ে গেছে, ভ্যাকসিন ক্লিনিক যেটা এত কিনা ইম্পর্টেন্ট জিনিস ভ্যাকসিন নেওয়া সেটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। বাবা, এ তো ভয়ানক পরিস্থিতি হয়েছে। 20 সেন্টিমিটার স্নো হবে কালকে, স্নো স্টর্ম, ঢেকে গেছে আর ভিজিবিলিটি পুরো জিরো থাকবে কালকে। এই হচ্ছে আমাদের মানে কালকে কি হবে কেউ বলতে পারছে না, মানে কতখানি বাইরেটা তো ভিজিবিলিটি না থাকলে সবকিছু, দিনের আলো রাত বোঝাই যাচ্ছে না, ভিজিবিলিটি না থাকলে গাড়িও চলবে না, কারণ এখান থেকে 1 মিটার দূরেও কিছু দেখা যাবে না, সেটাই হচ্ছে মেন প্রবলেম। দেখতে পাচ্ছেন পুরো বরফ পড়ছে, আমাদের গাড়ি পুরো ঢেকে গেছে এখনো, আকাশ পুরো সাদা হয়ে গেছে। আজকে সোমবার সকাল 10টা বাজে। অফিস তো আজকে আর যাওয়া হয়নি। এই চারিদিকে বরফ একদম ঢেকে গেছে চারিদিকে, গাড়ি ঘোড়া সব বন্ধ। ওই হালকা একটু কিছু চলছে, তাও চলতে পারছে না, এদিকে ওদিকে গাড়ি সরে যাচ্ছে, খুব রিক্সে চালান। আর আমাদের তো দরজা খোলাই, প্রায় এই দরজা খোলা যাচ্ছে না, না খুলে যাচ্ছে না, আটকে আছে, তো অবস্থা। আজকে কালকে রাতের থেকে শুরু হয়েছে, আজকেও সারাদিন পড়বে, এখনো পড়ছে। বাড়িতে সব আটকা পড়ে, স্কুল বন্ধ, ব্যাংক বন্ধ, টিভিতে দেখাচ্ছে। এই হচ্ছে পজিশন, আমাদের গাড়ি পুরো ঢেকে গেছে। অফিস যাবো ভেবেছিলাম গাড়ি করে বাস স্ট্যান্ড পর্যন্ত, তারপরে বাসও করে যাব, বাসও চলছে না, বাসও আটকে আছে, টিভিতে দেখলাম। আর গাড়ির অবস্থা এই, সব গাড়ি ঢেকে আছে, বাড়ির চালে একদম মোটা পুরু বরফ, সামনে বরফ, গেট খোলার ব্যবস্থা নেই। বহু বছর বাদে এই বরফ দেখা গেল, মানে আমি যতদিন কানাডা আছি ততদিন এই বরফ দেখিনি, এই প্রথম দেখছি এত বরফ। তবে আমি যেটা শুনেছি যে 2012-13 পর্যন্ত বোধ হয় এত বরফ পড়েছি, হ্যাঁ, 12, 10, 11, 12 এরকম, যাই হোক। কিন্তু আমি থাকাকালীন এই প্রথম আমি এত বরফ দেখছি। বরফ দেখেছি কিন্তু এত বরফ আমি দেখিনি। এই চারিদিকে বন্ধ, রাস্তাঘাট সব বন্ধ, তা গাড়ি ঘোড়া চলছে না। তো এই অফিসে যাওয়ার ব্যাপার, অফিসেও আজকে যেতে পারলাম না। ঠিক আছে, আজকে কেন কালকে যেতে পারবো কিনা তাও জানি না। যাই হোক, তো অনেক কিছু স্কুল কলেজ সবই বন্ধ রয়েছে। তো এই বরফটা আমার নজরে এই প্রথম দেখলাম আমি এই রকম মানে পরিস্থিতি। এই হচ্ছে টিভি নিউজ আমাদের, হ্যাঁ, টিভিতে নিউজ দেখাচ্ছে।
এই মানডে -4 ডিগ্রি এতক্ষণও। বাদিকে দেখাচ্ছে তো হ্যাঁ, তারপরে এই যে এই বাদিকে এগুলো দেখাচ্ছে। হ্যাঁ, এই গাড়ি বন্ধ হয়ে পড়ে আছে। Oh, I was worried about walking through the snow because I had to take a TC to work, and a TC apparently is stuck right now, so I'm heading back home. এই যে যে বাসে যাই, এই বাসটা মাঝ রাস্তা আটকে আছে। 20 minutes and nothing came, so I'm just gonna head home. Oh, definitely. It's like knee high almost, so it's been a challenge. That's something else I've noticed, Jackie, for much of the morning. Many people who are out are realizing just how difficult it is onto a side street. You realize those side streets aren't really plowed. I mean, this one is plowed. I would say they've shoveled it quite well, which is good to see. There's also an ambulance bay up the street, so that would of course be a priority. But I mean, there's no way you can get through something like this. So you really have to be careful right now. You really have to slow down. We know the message at this point. If you don't